আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি একটি জাদুকরি চায়ের রেসিপি নিয়ে এসেছি। যদি আপনার ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু এই চাটি আপনার জন্য খুবই উপকারী হবে। তো এই চাটা বানাতে আমার লাগবে আদা কুচি। আমি কিছু আদা এরকম লম্বা করে কেটেছি, আবার কিছু আদা এরকম গোল করেও কেটেছি। আপনার যেভাবে ইচ্ছে আপনি সেভাবেই কেটে নিতে পারেন। এবং লাগবে একটা মশলা, সেই বিশেষ মশলাটা হচ্ছে এটাতে আছে দারচিনি। আমি ছোট 2 টুকরোর মতো এরকম দারচিনি নিয়েছি এলাচের ভিতরে যে বিচিটা থাকে সেটা, 3-4টা এলাচ, আর নিয়েছি 4-5টা লং। এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো এই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি আমি এটাতে, দেখতে পাচ্ছেন এই গুঁড়োটা। এছাড়া লাগবে চা পাতা, সামান্য লবণ, মধু কিংবা চিনি। এখন একটা পাতিলে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি চুলায় জাল করতে। যখন পানিটা এরকম গরম হয়ে যাবে, এরকম সাইডে বুদবুদ ক্রিয়েট হবে, তখন আমি এখানে দিয়ে দিব আদা কুচিগুলোকে। এবং অপেক্ষা করব খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। যখন এরকম খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ এবং সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি জাল করব 2 মিনিট পর্যন্ত। এই চাটা কিন্তু ঠান্ডার মধ্যে খুবই উপকারী। যখন গলা খুসখুস করে, খুব ঠান্ডা লাগে, তখন কিন্তু এই চাটা খেলে খুবই আরাম পাবেন। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে বলক উঠেছে। ঘড়ি ধরে পুরো 2 মিনিট কিন্তু আপনাকে এটা জাল করে নিতে হবে। এতে করে আদার যে রসটা আছে সেটা খুব ভালোভাবে পানিতে চলে আসবে। এবং এখন আমি দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুনের মতো চা পাতা। এটা রেগুলার চা পাতা। এবং চা পাতাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, 1 মিনিটের বেশি কখনোই রাখা যাবে না। তো 1 মিনিট রেখে আমি এটাকে নামিয়ে নিব। তার আগে আমি এটাকে একটু হাতটা ধরে এরকম একটু দুলিয়ে দিচ্ছি যাতে চা পাতাটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। আমার কিন্তু 1 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দুটো কাপ নিয়ে তাতে দিয়ে দিলাম আদা কুচি এবং আমি মধু নিয়েছি, এই মধুটা দিব। আপনি যদি চান চিনি দিয়েও কিন্তু করতে পারেন, তবে মধুটা ঠান্ডা কাশি সারাতে খুবই কাজ করে, ভালো কাজ করে। অল্প করে মধু দিয়ে দিলাম। এবং এই যে চাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে ছেঁকে দিয়ে দিব। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে দিচ্ছি। ছাঁকা হয়ে গেলে জাস্ট একটু নেড়ে চেড়ে দিলেই আপনার চাটা রেডি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার নতুন নতুন আরও রেসিপি দেখতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।